আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলে? আজকে আপনাদের সামনে একটি ছোট্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি সিলেট টু ঢাকা যাওয়ার পথে হাইওয়ে রোডে ধারণ করা হয়েছে। ট্রাভেল ট্যুর 2021 পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ট্রাভেল ট্যুর প্রতিনিয়ত আপনাদের জন্য এই শুভকামনাই করে, আর আমিও আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই ভিডিওটি সিলেট থেকে ঢাকা যাওয়ার পথে। এই জায়গাটি মূলত ব্রাহ্মণবাড়িয়াতে ধারণ করা হয়েছিল, কাশ্মীর ব্রিজের উপর দিয়ে। আর এখন আমরা ঢাকা যাওয়ার পাশাপাশি এসেছি। আমরা কার নিয়ে যাচ্ছি, দেখুন বাস কি দ্রুত গতিতে যাচ্ছে, একে অপরকে ওভারটেক করে। ফাঁকা রাস্তা, চারিদিকে সবুজ নিলাম, সুন্দর দৃশ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আর প্রতিবারের মতোই বলবো, যারা এখনো সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমার চ্যানেলের পাশে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।